আপনাকে কোনো ভিডিও এডিটর বলবে না তারা সাউন্ড এফেক্ট কোথায় পায়, কিন্তু আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন বিবিসি সাউন্ড এফেক্ট, তাহলে এখানে আপনি বলিউড লেভেলের হাই কোয়ালিটির সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন, যেগুলো সিঙ্গেল ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। আপনার কন্টেন্টে যদি অনেক বেশি মিমস ইউজ করেন, তাহলে গুগলে গিয়ে সার্চ করেন মাই স্ট্যান্ড, এখানে দুনিয়ার সব ট্রেন্ডিং সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন। উপরে 3 ডটে ট্যাপ করে ক্যাটাগরিতে সব ভাইরাল সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন, যেগুলো এখন টিকটকে শর্টসে ট্রেন্ডিংয়ে আছে। যেটা আপনার পছন্দ ওইটার নামের উপর ক্লিক করে ইজিলি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেন আপনার ভিডিও এডিটর বন্ধুকে।